আমি ফ্রিল্যান্সার। আচ্ছা, আমি আগে থেকে আমি ব্যাংকে জব করতাম, এখন ফ্রিল্যান্সিং করি। আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের পিসি বিলটা করবো আমরা ইন্টেল প্রসেসর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেলের কোর i7 এর 10 জেনারেশনের 10700 যেটার মডেল। সো এই পিসিটা আমরা বিল করবো আমাদেরই এক সাবস্ক্রাইবার চাঁপাইনবাবগঞ্জ থেকে সানোয়ার ভাই আসলে নিচ্ছে পিসিটা। ভাইয়ের খুব ইচ্ছে ছিল আমার সামনে এসে একটা ব্লগ করে দেন পিসিটা নেওয়া, আর যেহেতু লকডাউন আর একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সো ভাই কিন্তু আসতে পারেনি। আর ভাইয়ের রিকোয়েস্ট অনুযায়ী পিসিটা বিল করে ফেলছি, দেন ওনাকে একটু ব্লগের মধ্যে নিতে চাই। আমাদের আজকের যে কাস্টমার সানোয়ার ভাই, ওনাকে কল দিছি অলরেডি, দেখি পাওয়া যায় কিনা। বাবা, ছবিতে তো হিরো হিরো লাগতেছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের পিসির বাজেট হলো 73,000 টাকা। যাদের বাজেট 73,000 তারা চাইলে এই ভিডিওটা আসলে দেখে আইডিয়া নিতে পারেন। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সানোয়ার ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো হিরো ভাই, আপনার তো পুরাই নায়কের মতো লাগে, হিরো হিরো। খুব স্মার্ট। ভালো আছেন না? শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি। আচ্ছা, সানোয়ার ভাই কি করেন, মানে প্রফেশন কি? আমি ফ্রিল্যান্সার। আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্সার তো ভালো। ফ্রিল্যান্সিং মানে আগে থেকেই করেন? আমি আগে থেকে আমি ব্যাংকে জব করতাম, এখন ফ্রিল্যান্সিং করি। মানে ব্যাংকে জব করতেন? আর সিটি ব্যাংকে ছিলাম, পল্টন ব্রাঞ্চে ছিলাম। পল্টন ব্রাঞ্চ মানে ঢাকায়? জি, ঢাকাতে। আমি বাসাতে চাকরি ছেড়ে চলে এসেছি, বাসাতে আবার চলে যাবো ঢাকা। আচ্ছা আচ্ছা, তো ফ্রিল্যান্সিং কি মানে ব্যাংকের চাকরি ছাড়ার কারণ কি? করোনার কারণে? ব্যাংকে আমার এখানে আমি দীর্ঘ 12 বছর ধরে ফ্রিল্যান্সিং করি। ও বাবা, তাহলে তো আপনি প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমার ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে বেশি কিনা। আচ্ছা, ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে, যাক ভালো লাগলো। আপনি মানে আমার ভিডিও দেখেন কতদিন যাবত? আপনার ভিডিও প্রতিটা ভিডিওই দেখা হয়েছে আমার। তাই নাকি? লাস্ট কি ভিডিও দিছি বলেন? লাস্ট ওই যে মুনিমের ওই যে কি না কি একটা ভিডিও দিলেন কেস দিয়ে 1,63,000 টাকা দিয়ে একটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সানোয়ার ভাই, আমি একটা জিনিস বলি, অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে পিসি নেয় হলে যে ফ্রিল্যান্সিং এর জন্য। হ্যাঁ, তো ব্যাপারটা হলো আপনি আমাকে একটু বলেন তো, আপনি যেহেতু কাজ করেন দীর্ঘদিন যাবত আসেন ফ্রিল্যান্সিং নিয়ে, আপনি আমাকে একটু বলেন যে মিনিমাম কি কনফিগারেশনের না হলেই না, মানে একটা ফ্রিল্যান্সিং পিসির জন্য, ফ্রিল্যান্সিং এর যে অ্যাপসগুলো নিয়ে আমরা কাজ করি, একেবারে ন্যূনতম, মানে আমার যে সমস্ত ভাই ব্রাদাররা ধরেন বাজেট কম বা মাত্র স্টার্টিং করবে, বিগিনার, মানে একেবারে মধ্যবিত্ত ফ্যামিলির যারা। ফ্রিল্যান্সিং আসলে আপনাকে আপনার যন্ত্রটা যত ভালো হবে আপনার কাজগুলো তত ভালো হবে, এবং আপনি যে জিনিসের উপর 24 ঘন্টা 12 ঘন্টা 13 ঘন্টা অপচয় করবেন, সেই জিনিসটা যত ভালো হবে আপনি কাজগুলো তত স্মুথ ভাবে করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাই আমি মনে করি ভালো কনফিগারেশন 70-80 হাজার টাকার মধ্যে বেটার হয়। 70-80, 70 থেকে 80-র মধ্যে। যাই হোক, আপনারটার কস্টিং কত পড়ছে আপনার জন্য যে পিসি আমরা বানাইলাম? এটার আমার মনে হয় আমার 73,000 টাকা। 73,000 টাকা, রাইট? তার মানে আপনি যেটা নিচ্ছেন এইটা দিয়েই মোটামুটি ভালো করা যাবে, তাই তো? হ্যাঁ ভাই, আমি করোনার পর ঢাকা আসবো, আরো প্রায় 70-80 হাজার টাকার মধ্যে অ্যাড করব। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম যে একেবারে ন্যূনতম কত না হলেই না, মানে ধরেন একটা নতুন বিগিনারের জন্য আপনার ন্যূনতম 55,000 টাকা। i3 10 জেন দিয়ে যদি বিল করে, সেটা দিয়ে কি কাজ করা সম্ভব? i3 10 জেন? হ্যাঁ সম্ভব ভাইয়া, কিন্তু মেন কথা হচ্ছে যে ফ্রিল্যান্সিংটা তো এক জায়গায় স্টক থাকে না, আপনাকে অনেকগুলো সফটওয়্যার একের পর এক দিতে থাকতে হয়। যেমন আপনি অ্যাডোব প্রিমিয়ারে কাজ করছেন, কালকে ফটোশপ, এটা অনেক কিছু নিয়ে কাজ করতে হয়, তখন আপনার প্রয়োজনগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো ভাই। আসলে ব্যাপারটা হলো যে আমার সাবস্ক্রাইবার যারা আছে এদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, পিসি বিল করার পরে যেন ভিডিও কেউ বন্ধ করে না দেয় দেখা। না না না, কেউ বন্ধ করবে না, যে গাড়ির ভিডিও দিচ্ছেন গাড়িও কিনবে এখন। আচ্ছা ঠিক আছে, ফ্রিল্যান্সিং করবে ভাই, পিসি কিনলো আজকে, ভবিষ্যতে গাড়িও কিনবে, আর সেটাও আমার ভিডিও দেখা যায় কিন্তু ডিসকাউন্ট সহ। ঠিক আছে, তো ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ, আমরা পিসি কিন্তু আমরা বিল করে ফেলছি, আপনাকে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই হলো আপনার পিসি, আমরা টোটালি রেডি করে রেখে দেন কিন্তু ভিডিওটা করতেছি। যাই হোক, ভালো লাগলো পরিচিত হয়ে। চাঁপাইনবাবগঞ্জ কোন জায়গায় আপনার বাসা? জি জি ভাই, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের কোথায়, এলাকার নাম কি? চাঁপাইনবাবগঞ্জ রহনপুর। আমার একটা গল্প মনে আছে চাঁপাইনবাবগঞ্জের, আপনাদের ওখানে রাধুনী নামে একটা মার্কেট আছে, আছে না? কি মার্কেট? রাধুনী টাইপের কিছু একটা নাম ছিল ওই সময়। রাধুনী না, রাধুনী একটা হোটেল ছিল, সরি একটা হোটেল ছিল মনে হয় রাধুনী নামটা এরকম।
চাঁপাইনবাবগঞ্জ রনি ইলেকট্রনিক্স, আমার একজন ফ্রেন্ড ছিল এখানে, কম্পিউটারের দোকান, তার ওখানে গেছিলাম এক সময় ঘুরতে। তো যাই হোক, চাঁপাইনবাবগঞ্জের মানুষ আসলে খুব ভালো, আমি গেছি এক সময়, খুব আন্তরিক। ঢাকায় আসবেন ভাইয়া, আসলে অবশ্যই মাল্টিপ্ল্যান আসবেন, দেখা হবে। হ্যাঁ অবশ্যই তো যাবো, আমার অনেক কিছু নিয়ে আছে। ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা ভালো থাকেন। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম। তো যাই হোক, ব্যাপারটা হলো যে আসলে ভাই কিন্তু চাচ্ছিল যে ঢাকায় এসে দেন আমার সাথে ফিজিক্যালি মিট করে তার পিসিটা নেবে, সম্ভব হলো না। আমরা পিসি বিল করে ফেলেছি 73,000 টাকার মধ্যে। তো আমরা বলবো ভাইয়ের পিসিতে আমরা কি কি দিচ্ছি। প্রথমে প্রসেসরটার কথাই বলি, কোরাই 7-এর 10 Gen 10700 ফ্রিল্যান্সিংয়ের জন্য নিচ্ছে ভাইয়া, তবে যারা গেমিং করবেন তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা ঠিক আছে। তো চাইলে এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা পিসি বিল করতে পারেন। আচ্ছা, আমরা এরপরে মাদারবোর্ডের কথাটা বলি। মাদারবোর্ড আমরা ইউজ করবো হলো MSI ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু মাদারবোর্ডটা আছে Z490A Pro, চমৎকার একটা মাদারবোর্ড। এটা কিন্তু ATX বোর্ড, বড় বোর্ড। আমরা যে কেসিংয়ে আসলে মাদারবোর্ডটা সেট করেছি, টোটাল কেসিংটাই কিন্তু ভরে গেছে। তো এই মাদারবোর্ডটা থাকবে এবং পরবর্তীতে র্যাম আমরা ইউজ করেছি আমাদের বিল্ডে প্যাট্রিয়ট, আপনারা দেখতে পাচ্ছেন ভাইপার গেমিং। এটা কিন্তু আপনার 9GB র্যাম, 9GB 8GB 3200 মেগাহার্টজের একটা র্যাম আপাতত ভাইয়া নিছে। আর যেহেতু বাজেট 70-র আশেপাশে 73, এই জন্য দুইটা র্যাম ইউজ করতে পারেনি। পাশাপাশি আমরা একটা SSD ইউজ করেছি। আর প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ভাইয়ের পছন্দের, উনি যেগুলো আমাদের কাছে চাইছে আমরা সেই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা পিসিটা বিল করেছি। Accelerate PNY 250GB NVMe M.2, এবং এই NVMe M.2টা কিন্তু 5 ইয়ার্সের ওয়ারেন্টি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেনশন করা 5 ইয়ার্স ওয়ারেন্টি। এবং আরেকটা চমৎকার জিনিস দেখেন, আসলে এই জিনিসটা অনেক বক্সেই লেখা থাকে না, আমি এটাতে দেখতে পাচ্ছি সামনে আছে, সো বলে দিই, আপ টু 3500 Mbps কিন্তু রিড স্পিড পাবেন আপনারা, এবং রাইটিং স্পিড পাবেন 1050 Mbps পার সেকেন্ড। সো Accelerate এই চমৎকার NVMeটা আছে আমাদের আজকের বিল্ডে। এবার বলবো পাওয়ার সাপ্লাইয়ের কথা। আমাদের বিল্ডে একটা কোর্সারের পাওয়ার সাপ্লাই আছে, দেখতে পাচ্ছেন CB450 এই চমৎকার পাওয়ার সাপ্লাইটা থাকবে। এইটা সম্বন্ধে আর কত বলবো, আমি তো বলতে টায়ার্ড। 80+ বোন সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, যেটাতে থাকে 5 ইয়ার্সের ওয়ারেন্টি। তো এরপরে আমাদের আজকের বিল্ডে একটা মনিটর থাকবে স্যামসাং ব্র্যান্ডের 22 ইঞ্চ, আপনারা এই দেখছেন মনিটরটা। এটা মডেল হলো F22T350 FHM। সো এই 22 ইঞ্চি ফুল এইচডি IPS ডিসপ্লে সহ মনিটরটা থাকবে, 75 হার্জের রিফ্রেশ রেট এবং AMD FreeSync এই মনিটরটাতে। পাশাপাশি কিন্তু আমাদের বিল্ডে একটা চমৎকার কম্পিউটার কেস আছে, আপনারা এর আগেও অনেকগুলো ভিডিওতে কিন্তু এই কেসটা দেখেছেন, সেফওয়ে ব্র্যান্ডের। আর এই কেসটা পছন্দ করার পিছনে সবচেয়ে বড় যে কারণ, সেটা হলো একেবারে কম প্রাইস, মানে কম প্রাইসের মধ্যেও কিন্তু আপনারা পাচ্ছেন 4টা RGB রিং RGB ফ্যান এই কেসটার মধ্যে সেটা দেওয়া থাকে। সামনে টোটালটাই টেম্পার্ড গ্লাস থাকবে, সাইডে টেম্পার্ড গ্লাস, এবং উপরে এয়ারফ্লোর জন্য কিন্তু ব্যবস্থা ভালো আছে, ভেন্টিলেশন, এবং দুই সাইডেও কিন্তু এই দিক দিয়ে বাতাস বের হওয়ার জন্য একটা ব্যবস্থা আছে। ফাইনালি আরও একটা কম্পোনেন্ট আছে, আমার TP লিঙ্কের একটা ওয়াইফাই ডঙ্গল দেখতে পাচ্ছেন 150 Mbps। যাদের একটু টাকা বেশি থাকবে তারা 300 Mbps এটাও নিতে পারেন, তবে এটাই কিন্তু হয়ে যায়, আমাদের কাজগুলো চলে যায়। ন্যানো সাইজের 150 Mbps একটা ওয়্যারলেস ন্যানো অ্যাডাপ্টার। তো আজকের বিলটাতে কোনো কিবোর্ড মাউস নেই, ভাইয়ার কিবোর্ড মাউস আছে এই জন্য সে নেয়নি। আর আমাদের বাজেট কিন্তু 73,000 টাকা, 73,000 টাকার মধ্যে আমার মনে হয় কোরাই 7-এর এই বিলটা নিলে আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ বা গেমিং মোটামুটি সুন্দরভাবেই করতে পারবেন। তো ভাইয়ার পিসিটা আমরা বিল করছি, দিয়ে দিচ্ছি। এবার আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি বলে দিব। আমি সবসময় লিখে দিই প্রাইসগুলো, কিন্তু আজকে আপনাদেরকে আমি এক এক করে মুখেই বলে দেবো যে কোন প্রোডাক্টটার প্রাইস কত। প্রথমে প্রসেসরের প্রাইসটা বলে দিই। কোরাই 7-এর 10700 এই প্রসেসরটার প্রাইস ছিল 28,000 টাকা। দেন এরপর মাদারবোর্ডের কথা বলি, MSI Z490A Pro এই মাদারবোর্ডটার প্রাইস হলো আপনার 15,500 টাকা। দেন আপনাকে র্যামের প্রাইস বলবো, ভাইপার গেমিংয়ের 9GB 8GB 3200 মেগাহার্টজের এই র্যামটার প্রাইস হলো 4700 টাকা। পরবর্তীতে SSDটা, এটার প্রাইস হলো আপনার 4500 টাকা। পরবর্তীতে বলবো আমাদের মনিটরের প্রাইস, 22 ইঞ্চি যে মনিটরটা, এটা হলো 12,500 টাকা। বলবো কেসটার প্রাইস 3,900 টাকা, আপনারা সেফওয়ের এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসটা তো আপনাদের সবারই জানা, কোর্সায়ারের, এটার প্রাইস হলো 3500 টাকা। পাশাপাশি আমাদের আজকের বিল্ডে যে TP লিঙ্কের যে অ্যাডাপ্টারটা দেখেছিলেন, এটার প্রাইস হলো 700 টাকা। সো এই হলো কম্পোনেন্ট, সবগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমাদের ক্রিয়েটার্স কম্পিউটার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, হাসান ব্লগসের ফেসবুক পেজের লিঙ্কও কিন্তু দেওয়া আছে। আমাদের শপের অ্যাড্রেস হলো মাল্টিপ্লান সেন্টার, লেভেল 7, 75657, আর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে ফোন করে আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারবেন। আপনাদের মন্তব্য জানাবেন আমাকে কমেন্ট করে, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট বিষয়, যেটা ভিডিওটা শেষ করার আগে বলতে চাই, যেহেতু সামনে 14 দিনের বা 7 দিনের একটা লকডাউন আসতেছে, সো আজকে মানে 26 তারিখ এবং আগামীকাল 27 তারিখে এই দুদিনই কিন্তু মার্কেট খোলা আছে। সো যারা ঈদের আগে পিসি বিল করতে চান, আমার মনে হয় আগামীকালকের মধ্যেই নিয়ে নিতে পারেন, অন্যথায় কিন্তু মার্কেট বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে। ঠিক আছে, দেখতে থাকুন হাসান ব্লগস। আশা করতেছি পরবর্তীতে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।